সো গাইজ, ডে নাম্বার 5-এ ভেবেছিলাম কিছু একটা করব, কোনো একটা জায়গায় গিয়ে এক্সপ্লোর করব সেই জায়গাটাকে, কিন্তু আমি করতে পারিনি। তার কারণটা হচ্ছে আমি যখন ব্লগ করতে বেরোই তখন সময়টা ছিল 4টের সময়। তো 4টের সময় বৃষ্টি শুরু হয়, তারপর টানা 2 ঘন্টা বৃষ্টি চলে। তো এর ফলে আমি ব্লগ করতে পারিনি। কিন্তু হ্যাঁ, বৃষ্টির সময় কিছু সিনেম্যাটিক নিয়েছিলাম, তারপর বৃষ্টি থেমে যাওয়ার পরে কিছু সিনেম্যাটিক নিয়েছিলাম, সেইগুলোই আজকে দেখে নাও।